সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে এই মুহূর্তে আমাদের প্রতিবেদনটা যারা দেখছেন তাদের সবাইকে অসংখ্য প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক, আমরা চলে আসছি পালোরাতে, সেই সাইদ ভাইয়ের সেবা ডেইরি খামারে। সেবা খান সেবা ডেইরি ফার্ম। সরি, খান সেবা ডেইরি ফার্ম। খান সেবা ডেইরি ফার্ম। তো সাইদ ভাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই। ভালো আছেন তো? জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন? জি, আলহামদুলিল্লাহ। আর শুনলাম যে আবার তিনটি নতুন গাভী সংগ্রহ করেছেন। জি ভাই, তা আমরা সেটি গাভী তিনটা সম্পর্কে বিস্তারিত জানবো। তো প্রিয় দর্শক, আশা করি পুরো প্রতিবেদনটা জুড়ে আপনারা আপনাদের সাথেই থাকবেন। আমরা চলুন গাভী তিনটা সম্পর্কে জানি এবং দেখানোর চেষ্টা করি। আমরা এই দিক থেকে যদি আসি, এই গাভীটা থেকে শুরু করি। এই গাভীটা সম্পর্কে একটু বলুন ভাই। এই গাভীটা ভাই প্রেগনেন্ট, 9 মাস চলতেছে। আচ্ছা। এটা হলিস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ। হলিস্টাইন ফ্রিজিয়ানের ভাই কিছু বৈশিষ্ট্য আছে। আপনি শিংগুলো সাদা। শিংগুলো সাদা, আমরা জি, একটু কাছে যাই। যাওয়া যাবে তো কাছে? জি, যাওয়া যাবে। আচ্ছা, শিংগুলো সাদা। মুখের বৈশিষ্ট্য আপনার গোলাপি কালার। গোলাপি কালার। আর খোড়াগুলো দেখেন একবারে সাদা। কোড়াগুলো দর্শক সাদা, দেখতেই পাচ্ছেন। আর এই গাভীটা ভাই প্রথম বাচ্চায় দুইটা যমক বাচ্চা ছিল। যমজ বাচ্চা দিয়েছিল? জি, দুটোটাই মেয়ে বাচ্চা ছিল। দুটোটাই মেয়ে? জি, দুটোটাই মেয়ে। আচ্ছা আচ্ছা। সে দুটো বাচ্চা দেখেন নাই নাকি? ওই দুইটা বাচ্চা আমি দেখছি ওই বাসায়, উনি রেখে দিয়েছিলাম, বাচ্চা সবাই আনতে চাইছিলাম। আচ্ছা। পরে উনি বাচ্চা বেচবেন না, ওই বাচ্চা কতদিন আগে দিয়েছে? বাচ্চা দিয়েছে, বাচ্চা ম্যাচিউরড হয়ে গেছে। আপনি আচ্ছা, কিছুদিনের ভিতরে ওদিও কনসিভ হয়ে যাবে। আচ্ছা। বাচ্চা দুটো তারা দেয় নাই? না, বাচ্চা না। আচ্ছা, উনি লালন পালন করবেন? জি, আবার পালবে। কৃষকের গরু নাকি? জি, কৃষকের গরু। কি এত সুন্দর সুন্দর গরু কৃষকরা কিভাবে লালন পালন করে আসলে? এগুলো তো আসলে ভাই বাচ্চা থেকে, এটা ডেইরি খামার থেকে উনি বাচ্চা আনছিল আর কি। বাচ্চা এনে না, আমি একটা জিনিস ভাবতেছি, গ্রামের পরিবেশে কিন্তু এত সুন্দর গরু লালন পালন করাটা অনেকটা টাফ। অনেকটা টাফ, আবার অনেকটা সহজও ভাই। হয়তো মনে করেন আপনি বাসায় অনেক কিছু কৃষক খেতে খামারে কাজ করার পরে অবসর থাকে, তারা তো মনে করেন সকাল ভোরে কাজ করে যায়, 10টা পর্যন্ত কাজ করার পরে সারাদিন অবসরই থাকে। চিন্তা ভাবনা করে যে একটা যদি বাচ্চা কিনে আমি লালন পালন করি, তাহলে আমার 3 লাখ টাকা 3.5 লাখ টাকা একটা অ্যামাউন্ট খারাপ যায়। ওই হিসাবে ওনারা হলো আদার্স এই অবসর সময়টা আর কি এগুলা পালে। সব মানে অনেক কষ্ট করে লালন পালন করে, অনেক যত্ন করে তারা। জি জি, অনেক যত্ন না করলে তো এরকম হওয়ার কথা না। না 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 ভাই, অনেক যত্ন করে। অনেক যত্ন। এই আমার পাশে মনে করেন ঋষি আছে, তারা তো মনে করেন তাদের পুরুষরা আর কি হয়তো বাইরে কাজ করে, মহিলারা করে কি চকে পাথরের ঘাস কাইটা এই একটা বাচ্চা কিনে লালন পালন করে, পরে আমাদের কাছে 8-9 মাস গাভিন হলে বিক্রি করে দেয়। আচ্ছা আচ্ছা। অনেকে প্রশ্ন করে সাইদ ভাই আমারে, বা আপনাদেরই আর কি, হয়তো আপনাদের করতে পারে না, আমারে অনেক সময় ফোন দিয়েই করে, যে এই যে যারা আপনারা বিক্রি করতেছেন দীর্ঘমেয়াদী পালেন না কেন? আসলে তো ভাই দীর্ঘমেয়াদী পালি না, আমরাও একটা চিন্তা করি, আমরা একটা প্রফিট খাটাই আমাদের এই আমরা এটা দেখতে দেখতে ভাই অভিজ্ঞতা হয়ে গেছে। আগে আমরা এটা মনে করেন ব্যক্তিগত পার্সোনাল হিসেবে পালতাম। এখন পার্সোনাল হিসেবে পালবার যায় অনেক লোক দর্শক ভাই আসে যে ভাই এটা আমার পছন্দ হয়, এটা আমার গাবিটা একটু দেন। আচ্ছা, ওই হিসাবে বাজার আমরা ব্যবসায়ী আর কি প্রফিট হয়ে গেছে এটা। আচ্ছা, তার মানে এইভাবে আস্তে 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 একটা সময় সিদ্ধান্ত নিলেন যে ব্যবসা করাই ভালো। জি, ব্যবসা করাই ভালো। আচ্ছা, কিন্তু এইগুলো সংগ্রহ করতে গিয়ে তো অনেক দূর দূরান্ত যাইতে হয়। হ্যাঁ, দূর দূরান্ত যাইতে হয়, কিন্তু ভাই আমরা মানিকগঞ্জ প্রপারের বাইরে কিনে নেয়। আমার পাশেই মনে করেন হাজার হাজার গরু আছে। মনে করেন বাচ্চা কিনে এই ক্যানিগঞ্জ থেকে আপনার বাচ্চা কিনে, হাটে থেকে বাচ্চা কিনে, একটা গৃহস্থ কিনে 1 লক্ষ টাকা দিয়ে কিনে, 1.5 লক্ষ টাকা দিয়ে কিনে এরা পাইলে টেলে 8 মাস 9 মাস গাভিন করে আমাদের কাছে বিক্রি করে দেয়। আচ্ছা, চিন্তা ভাবনা করে আমরা যদি একটা গরু 3 লাখ টাকা 3.5 লাখ টাকা, আমরা গরিব মানুষ, এটা যদি পালি হয়তো অনেক সময় রিস্কে থাকে। তারা অনেকটাই চিন্তা ভাবনা করে যে হঠাৎ আমার পুঁজিটা এই জিনিসটাই হলো সম্বল, যে আমি এই 3 লাখ টাকা যদি অ্যামাউন্টটা যদি পাই, আমি আরেকটা অনেক কিছু করবো, আরেকটা বাছুর কিনবো, বা একটা জমি কিনবো, বা একটা বাড়ি কিনবো, করবো, এরকম একটা পরিকল্পনা থাকে সবারই। আচ্ছা, আসলে ওটাই তো, মানুষ তো কষ্ট করে ওই জন্যই আসলে। জি জি, এবং তারা সাকসেসও হয়, কিন্তু সাকসেসও হয়, অনেক সাকসেস হয়েছে। গরিব মানুষ যারা, তারা যে যত্ন করে, ওই যত্ন কিন্তু অনেক বড় খামারিরাও করতে পারে না। অনেক খামারিও করতে পারে না। আদার্স ভাই আমাদের পাশে যে হিন্দু লোকরা আছে, এরা আমাদের চেয়েও ভাই অনেক পরিপূর্ণ হয়ে গেছে এই গাভী সেক্টর পাইলে। আচ্ছা, সবই উপরওয়ালার ইচ্ছা ভাই, বুঝছেন? এগুলা আসলে শিশাবসতান এগুলা দেওয়ার ভিতরে অনেক কিছু আছে, এটার ভিতরে থেকে অনেক কিছু আছে যদি ওদের ভালোবাসা যায়। হ্যাঁ, ওদের ভালোবাসা যায়। আচ্ছা, ওদের ব্যাপারটা যদি আপনি আদার্স বুঝে নেন, তাহলে অবশ্যই এদের ভিতরে থেকে আপনি লাভ। তাহলে এখন এটা আবার প্রেগনেন্ট না? জি, আবার প্রেগনেন্ট। কয় মাসের? এটা 9 মাসের প্রেগনেন্ট। 9 মাসের প্রেগনেন্ট। এটা কি এডিএল এ বীজ দেওয়া? জি, এডিএল, এসিআই, এডিএল, এসিআই। জি। আচ্ছা আচ্ছা, এটা মানে তার মানে দ্বিতীয় সেকেন্ড বাচ্চা দেবে। আচ্ছা, তাহলে ওর দুধের রেকর্ডটা কেমন? এটা ভাই প্রথম বিয়ানে 25 কেজি পর্যন্ত গ্যারান্টি আছে। 25 কেজি? জি, 25 কেজি পাইছে।
তাহলে তো এই বিএনএ আরো বেশি হওয়ার কথা। এই বিয়ানি বেশি হবে। তারপরে আমরা 25ই ধরি। আসলে ভাই আমরা কিছু কিছু গরু পরিকল্পনা করতে পারি না যে এটা 25 কেজি 30 কেজি দুধ দেয়। অনেক পাবলিক ভাই আছে, আনপাবলিক ভাই, তারা বোঝে না, গরু সম্বন্ধে অভিজ্ঞতা নাই যে এটা কিভাবে 30 কেজি 25 কেজি দুধ দেবে। আসলে ভাই আমরাও বুঝি না যে এই গরুর সেক্টরে আইসে আমরা কিছু কিছু ক্ষেত্রে যে আমার অভিজ্ঞতা হয়ে গেছে, এই গাভিগুলা মনে করেন বাচ্চা দেওয়ার সঙ্গে সঙ্গে ভাই কোন দিন দুধ হবে না। আচ্ছা এইগুলা মনে করেন 20 দিন 25 দিন যাওয়ার পরে মনে করেন আপনি সাবেক দুধ আসে যাবে, আপনি কৃমির ডোজ করবেন, আচ্ছা। আপনি ক্যালসিয়াম করবেন, আদার্স করার পরে তারপরে দেখবেন যে আপনার এটা 25 কেজি 30 মানে কেজি একটা কথাই আছে না যে অনেক সময় দেখা গেছে যে মা হলেই যে সঙ্গে সঙ্গে দুধ দেবে তা কিন্তু না। না, তার একটু সময় নেয়, কারণ ম্যাচুরিট হতে তো সময় লাগবে। ম্যাচুরিট হতে একটু সময় সময় লাগবে। তো এটা দাঁত কয়টা ভাই? এটা বর্তমানে 4 দাঁত। 4 দাঁত। আচ্ছা, তো এইটা আপনি কেমন দাম আশা করতেছেন? আমার ভাই এটা চাওয়া দাম 3,70,000। 3,70,000। জি আচ্ছা আচ্ছা। তারপরে তো মাশাআল্লাহ দরদামের সুযোগ আছে কিছু? জি, দরদামের সুযোগ আছে। আচ্ছা, সব ধরনের ভ্যাকসিন বা ইটি করা আছে না? জি, আপনি খুরা রোগের ভ্যাকসিন করা আছে, লাম্পি রোগের ভ্যাকসিন করা আছে, আপনার আদার্স যে আপনার ওই যে আরো 2টা ভ্যাকসিন আছে আপনার, সরি আমার ওটা খেয়াল নাই, আপনার হঠাৎ করে ওই যে অনেক সময় স্টক করে গরু, ওই ভ্যাকসিনও করা আছে। আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, শুনলেন যে সম্পূর্ণ সুস্থ গরু, সুস্থ সবল গরু। তা আমরা এটা দেখি। এটা তো বাচ্চা সহ না? জি, এটা বাচ্চা সহ। বাচ্চা সহ। এটা কততম বাচ্চা দিয়েছে? এটা প্রথম বাচ্চা দিছে। প্রথম? জি, প্রথম। বিশাল গরু তো। হ্যাঁ, অনেক বড় গরু ভাই। অনেক বড় গরু। দর্শক দেখতেই পাচ্ছেন যে প্রথম বাচ্চা দিয়েছে। দেখতেই পাচ্ছেন যে বড় গরু, বিশাল সাইজের গরু। আর গরুগুলো দেখেই বোঝা যায় যে এগুলো দুধের গাভী, অরিজিনালি দেখে বোঝা যায়। আর চামড়াগুলো একদম সচ্ছল, পাতলা চামড়া, তাই না? জি জি। আচ্ছা। তো শরীরে তো ভাই অনেক ময়লা, গৃহস্থ তো অত যত্ন করে নাই, মানে শরীরে ময়লা, গোসল করাতে পারে নাই। আমাদের মতো এত যত্ন করে না, একবেলা গোসল করাইছে তো। এই গাভীটা আরেকটা জিনিস দেখতেছি সাইদ ভাই, সেটা হলো যে মাঝখানে অনেকটা ঢালু। এটা ভাই মাঝখানে ঢালু হলো, এটা তো পার্সেন্টেজ বেশি, অনেক বেশি অনেক। জি। কারণ এই ধরনের ভালো গাভীগুলো কিন্তু এরকম সিমটম থাকে। জি জি জি। আপনি এটা- দেখবেন এই সব পার্সেন্টের গরু হঠাৎ পাওয়া যায় ভাই। এটা খুব এই রিয়ার। গরুটা মনে করেন যে ব্যক্তির আসলে, ওই ব্যক্তিটা আসলে অনেক সচ্ছল পরিবার, কিন্তু উনি বেচছে ভাই খুব প্রবলেমে পড়ে। উনি একটা জমি কিনছে, তো ওনার পাশের বাড়ি ওই জমিটা দিয়ে উনি রাস্তা, ওই জমিটা না হলে ওনার চলে না, এর জন্য আচ্ছা। গাভিটা বিক্রি করছে। আচ্ছা আচ্ছা। তো গাভীটার তাহলে এটা দ্বিতীয় বাচ্চা দিয়েছে না প্রথম প্রথম বললেন? বাচ্চা প্রথম দিয়েছে। বললেন। আচ্ছা, কয় দাঁত? 4 দাঁত। 4 দাঁত। তো এটার কেমন দুধ হচ্ছে? এটা ভাই আমি আশা করতেছি এটা এই বিয়ানি 25+ হবে। 25+। জি। মাশাআল্লাহ। মানে হবে তো? হ্যাঁ, ইনশাল্লাহ হবে। আচ্ছা, তাহলে এটা কেমন দাম আশা করতেছেন? এটা ভাই চাইছি আমি 3,60,000 টাকা। 3,60,000 টাকা। আচ্ছা, ওইটা বললেন কত? 2,70,000? 3,70,000। 3,70,000। আর এটা হলো 3,60,000। 3,60,000। কিন্তু ওটার থেকে কিন্তু গাভী এটাই ভালো লাগতেছে। এটা ভালো লাগছে ভাই, হয়তো একটু কিনার ব্যতিক্রমে আপনার 10,000 টাকা কম বেশ চাইছি। আচ্ছা, মানে কেনার কম করার কারণে আপনিও একটু কম ভাড়া করছেন হ্যাঁ, আর কি। যাক, মাশাআল্লাহ। তো আমরা এই গাভীটা দেখি। এটা কালো গাভী। এটা কি বাচ্চা দিয়েছে? এটা বাচ্চা দিছে ভাই। কততম বাচ্চা দিয়েছে? এটা 2 নাম্বার বাচ্চা দিছে। 2 নাম্বার বাচ্চা। জি। এটা কি বাচ্চা এখানেই তো না? জি, বাচ্চা এখানে ষাঁড় বাচ্চা। ষাঁড় বাচ্চা। হ্যাঁ, বাচ্চা ওই আচ্ছা। শুয়ে রয়েছে, ঘুমায় রয়েছে। 2 নাম্বার বাচ্চা। তাহলে এটা কয় দাঁত এটা? এটা ভাই 6 দাঁত। 6 দাঁত। তাহলে তো মোটামুটি পরিপূর্ণ হয়ে গেছে এটা নাকি? জি, এটা পরিপূর্ণ কি বলতে কি ভাই 5 দিন হয়ে গেছে বাচ্চা দিছে। 5 দিন হয়েছে না? জি। এটা কেমন দুধ দিচ্ছে? এটা ভাই ইনশাআল্লাহ 20 কেজি দোয়াই নিতে পারবে আমার এখান থেকে। আপনার এখান থেকে 20 কেজি হ্যাঁ, দোয়া 20 নিতে কেজি পারবেন? দোয়াই নিতে পারবে। আচ্ছা, প্রিয় দর্শক শুনলেন, একদম গ্যারান্টি এটা নাকি? জি, গ্যারান্টি। আচ্ছা। মানে অনেক সময় আছে আপনার এখানে দোয়া নিল, দেখা যাচ্ছে বাসায় যাওয়ার পরে কম হলো, তখন? তা হবে না ভাই কোনোদিনও। আপনি যদি দুধের আহ, দুধ জিনিসটা হলো ভাই মুখে, আপনি যদি গরুর যত্ন করেন অবশ্যই আপনি এটা দুধ দিবে। আমার এখানে আরো বেশি দিবে আপনি বরঞ্চ। এই গরুটা তো এখনো পরিপূর্ণ দুধ আসে নাই ক্লিয়ার ভাবে। এখনই আমি আজকে সকালে পেয়েছি 12 কেজি, বিকালেও 6 কেজি পেয়েছি, 18 কেজি তো আজকেই পেয়েছি আমি। আচ্ছা। এটা তো 20 কেজি, আমার আশা করা যায় 20 কেজি ওভার হবে ইনশাল্লাহ। আচ্ছা, তার মানে প্লাস হবে, কারণ মাত্র 5 দিন, হ্যাঁ, 6 5 দিন দিন হয়েছে বাচ্চা দিছে। 5 দিন বাচ্চা দিয়েছে। তাহলে যে এটা তো একদম 100% জি, একবার 100% হলিস্টাইন ফ্রিজিয়ান ভাই। হলস্টাইন ফ্রিজিয়ান। আচ্ছা, তো এটার দাম কেমন আশা করতেছেন ভাই? এটার দাম চাচ্ছি ভাই 2,75,000। 2,75,000। জি ভাই। আচ্ছা। আবার বলবে যে কিছু দর্শক ভাই বলবে যে এইটা ভাই 20 কেজি দুধ হয়, তাহলে আপনি এটা 2,75,000 চাইলেন ভাই। গরু দেখতে হবে, আর এটা হলো আপনার দ্বিতীয় বাচ্চা, তৃতীয় নাম্বার বাচ্চা পড়ছে।
আচ্ছা, মানে একটু বয়স হয়ে গেছে। একটু বয়স আর হয়ে গেছে। ওগুলো হলো এখন ওই ওগুলা স্ট্রং গরু ভাই, ওগুলা Strong হলো গরু। যৌবন বয়সের গরু, জোয়ান জওয়ান গরু। বয়সের গরু। কিন্তু একটা গরু সাধারণত কত পর্যন্ত একটা বাচ্চা গরু দিতে ভাই পারে? 10টা পর্যন্ত বিয়ান দেয়, 10টা 12টা। আমার নিজের, আমার অভিজ্ঞতা, আমার বাসায় আমি দেখছি আচ্ছা 12টা বিয়ান পর্যন্ত। আমি 7-8 মাস আগে ভাই একটা গরু আনছি এই আমাদের মানিকগঞ্জ টাউনে থেকে, 12টা বিয়ান দিছে। আমি নিজেই ধরতে পারি যে এই গরুটা 12টা বিয়ান দিছে। আচ্ছা, মানে আসলে আল্লাহ সৃষ্টিকর্তা যে কি করবে কখন তার ঠিক নাই। জি জি জি। কারণ এই যে এটা আরো মনে করেন 4-5টা বিয়ান দেওয়ার অভিজ্ঞতা আছে। এটা তো বছর বিয়ান না গরু। আচ্ছা এটা আপনি এই যে বাচ্চা দিছে জাস্ট 2 মাস পরে আপনি কনসিভ করবে। আচ্ছা, তা আমরা গরুগুলো সম্পর্কে জানলাম দর্শক। তো সাইদ ভাই, জি। আমার অনেক প্রবাসী ভাইয়েরা আছে, আর তারা কিন্তু প্রতিনিয়ত এগুলো সম্পর্কে একটু জানতে চায়, খামার করতে চায়। তার খুব শখ যে প্রবাসের মাটিতে অনেকটা কষ্ট করে তারা দেশে এসে খামার করতে চায়। আসলে তাদেরকে কি টিপস দেবেন বলেন তো? তারা কিভাবে শুরু করলে ভালো হবে, না কোন গরুতে শুরু করলে ভালো হবে, একটু যদি পরামর্শ দিতেন। অনেক প্রবাসীরা ভাইয়ের আইসা হয়তো হঠাৎ করে কিনে না বুঝে অনেক কিছু করে। আপনি জানা শুনে দেখে শুনে কিনেন, আপনি কোনোদিন ক্ষতিগ্রস্ত হবেন না। আপনি গরু যাচাই দেখতে হবে, গরুটা কোয়ালিটি দেখে আপনি গরু কিনেন। আপনি সাহিওয়াল কিছু গরু আছে লতিয়ালা, নাভিয়ালা, আপনি ওই গরুগুলো কিনলে হয়তো আপনি 2-4-5 মাস দুধ দিবে, তারপরে আপনার দুধের সেক্টরটা বাড়ি দিবে। আর হলিস্টাইন ফ্রিজিয়ান গরুগুলো আদাজ আপনি 1 বছর পর্যন্ত দুধ কমবে না। আচ্ছা, আপনি 8 মাস গাভীন হচ্ছে তারপরেও দুধ দিবে। তার মানে সোজা কথা যে কি করার আগে পুরনো কোনো খামারের পরামর্শ নিয়ে। হ্যাঁ, পরামর্শ নিয়ে আপনি জানা শুনে কিনা ভালো। আপনি দেখেন, আপনি আরো 2-4 জনের কাছে বুঝেন, জানা শুনে তারপরে কিনেন। আচ্ছা, খুবই সুন্দর পরামর্শ। তো সাইদ ভাই, আপনার খামারে আসার ঠিকানাটা বলবেন। আমার খামারে আসার ঠিকানা ভাই পালোরা বাজারের আগে, প্রাইমারি স্কুল ঘরের সাথেই, মেন রাস্তার সাথেই একবারে, মানে আমার এই যে ঘরটা, ঘরের পাশে আমার রাস্তা। এসে কি বলবেন? এসে বলবে যে খানসাবা ডেয়ারি ফার্মের সাইদ ভাইয়ের খামারে যাব। সাইদ ভাই নাম বললেই হবে। হ্যাঁ, আমার নাম বললেই হবে। আচ্ছা, ফোন নাম্বারটা একটু বলবেন। আর আমার ভাইয়ের নাম বললে হবে যে অ্যাডভোকেট খলিল ভাইয়ের বাসায় যাব। আচ্ছা আচ্ছা, তো একটু ফোন নাম্বারটা বলবেন প্লিজ। 01641184988। তো সাইদ ভাই, ভালো থাকবেন। জি। আসসালামু আলাইকুম।